नमस्कार टाइमेट दर्शक लैस गुरुत्वपूर्ण खबर एट डांगर खबर जो विश्व करोनार द्वित वेव आरम्भ और ये करोनार द्वित वेव अति भयंकर इतिम्ये दुखक राष्ट्र लकडाउन घोषणा करा सम्पूर्ण लकडाउन घोषणा कर फ्रांस जार्मानी और आम भारत बर्तमान समय दुखक राज्य लकडाउन बृद्धि से 30 नवेम्बर लेकिन महाराष्ट्र तमिलनाडु लकडाउन बृद्धि मिजोराम लकडाउन बर्तमान समय तो अब्याहत आए और यह मुहूर्त जाना विचार विश्व करोनार द्वित वेव आरम्भ शीतर लगे प्रकोप बृद्धि पा करोनार आम टाइमेट दर्शक जो फ्रांस जार्मानी इतिम्ये घोषणा कर सम्पूर्ण लकडाउन पुनः घोषणा करा यूनाइटेड किंगडमे एमाह घोषणा कर लकडाउन यूके तो लकडाउन हम एमाह और भारतो करोनार द्वित वेव इतिम्ये आरम्भ से जीतु महाराष्ट्र 30 नवेम्बर लेकिन बृद्धि से लकडाउन जी लकडाउन बर्तमान समय शिथिलतार मजे जी लकडाउन चल आ महाराष्ट्र के लकडाउन 30 नवेम्बर लेकिन बृद्धि से तमिलनाडु बृद्धि से 30 नवेम्बर लेकिन और प्रतिदिन नतुनक बहु लोक आक्रांत कोविड 19 और विश्व इतना करोनार द्वित वेव और द्वित वेव अति भयंकर और शीतर प्रकोप जीधरण बृद्धि पा कोविड 19 आक्रांत संख्याओ सीधरणे बृद्धि पा और तार परिप्रेक्षितते फ्रांस और जार्मानी इतिमध्ये सम्पूर्ण लकडाउन घोषणा कर 31 डिसेम्बर पर्यंत लकडाउन घोषणा कर गोटे बर्षटे प्राय लकडाउन मजेरे गई इतना विश्व और भारतो दुखक राज्य 30 नवेम्बर लेकिन बृद्धि से मिजोराम लकडाउन अब्याहत आए मुठ तीन राज्य बर्तमान समय लकडाउन अब्याहत आए भारतो और भारतो द्वित वेव आरम्भ से जानवरा गई है जीतु दिल्ली तो कोविड 19 आक्रांत संख्या हूरा हूरे बृद्धि पाले दिल्ली कल दिन 5000 ऊपर बृद्धि पासे कोविड 19 आक्रांत संख्या यह मुहूर्त पुलपतिया गई ज्योतिदीप वैश्य आज ज्योतिदीप वैश्य करोनार द्वित वेव आरम्भ से विश्व और यह सन्दर्भ अधिक कि जानव आपुन सौ दीपांकर इतिम्य टाइमेट दर्शक विश्वर विभिन्न प्रान करोनार भाईरास जी सेकेंड वेव भी क्या द्वित वेव इतिम्य आरम्भ से और चलि आटाइको डांगर खबर तो यूनाइटेड किंगडम इतना यूरोप तृतीय देश है जी देशे सेकेंड वेभर आन एट नेशन वाइड लकडाउन जोरबे परिकल्पना कर ब्रिटिश प्रधानमंत्री बीबीसी ए किसु मुहूर्त आगते बातरी परिवेशन कर बीबीसी बातरीत क्या ब्रिटिश प्रधानमंत्री बोरिस जॉनसने केबिनेटर सहित कथा पाती आसे और एमाहर बाबे समग्र ग्रेट ब्रिटेनत पुनर्बार लकडाउन दिया हम अवश्य किसु शिथिलता थाकिब किन्तु ए लकडाउन एटा कारणे दिबले बाध्य होइसे वैज्ञानिकसकले कैसे विश्व करोनार सेकेंड वेव अर्थात द्वितीय वेव आरम्भ हो गई है मैं मुहूर्त भिडिओ जर्नलिस्ट विमलक अनुरोध करम आमी आपनालोकक बीबीसीर वेबसाइट देखुवाम বিবিসিয়ে এই মুহূর্ত এই বাতৰিটো ব্রেকিং নিউজ হিচাপে যথেষ্ট সম্প্রচার কৰিছে বিবিসিৰ ওয়েবসাইট যত স্পষ্টভাৱে লিখিছে পিএম সেট টু এনাউন্স মান্থ লং ইংলেণ্ড লকডাউন এই মুহূর্ত ডাঙৰ খবৰটোৱে হৈছে যে কোভিড 19ৰ বাবে বৰিস জনসনে এমাহ জোৰা লকডাউন ঘোষণা কৰিব এই কথা ইতিমধ্যে উল্লেখ কৰিছে গতিকে এটো এটা প্ৰথম কথা দ্বিতীয় কথা বৈজ্ঞানিকসকলৰ কেবাটাও এই মুহূৰ্তত তথ্য প্ৰকাশ পাইছে বা যিসকলে ইয়াৰ ওপৰত ৰিসার্চ কৰিছে কৰোনাৰ ওপৰত তেওঁলোকে এটা কথা উল্লেখ কৰিছে কিছু পৰিসংখ্যা আছে আমি দেখুৱাম ইউৰোপীয় দেশসমূহত প্ৰথম ৱেভত এটা দিনত সমগ্ৰ ইউৰোপত যিমান লোক আক্ৰান্ত হৈছিল দীপাংকৰ তাতকৈ এই ছেকেণ্ড ৱেভত ইউৰোপত তাতক যথেষ বেছি সংখ্যক লোক এটা দিনতে করোনাত আক্রান্ত হয়েছে এনেবর কারণতেই ফ্রান্স জার্মানির পিছত এতিয়া গ্রেট ব্রিটেন লকডাউনের দিকে যাব ইউরোপত সকলো হস্তম করে দিয়া হয়েছে দীপাঙ্কর হয় জ্যোতিদীপ বৈশ্য যেহেতু আপনি ইতিমধ্যে উল্লেখ করেছে দ্বিতীয় ওয়েভত আক্রান্তর সংখ্যা অধিক আন দেশ সমূহ গতি ভারত কেনে একটা পরিবেশের সৃষ্টি হব পারে হয় এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কালি আপনার জানে যখন ইতিমধ্যে ইন্টারনেট চাইছে বা করোনার বিষয়ে অধ্যয়ন করেছে গম পায় কালি এইমসর ডাইরেক্টর রণদীপ গুলারে স্পষ্টভাবে কৈছে যে দিল্লিতে একটা সেকেন্ড ওয়েভর পরিবেশ আরম্ভ হয়ে গেছে সেকেন্ড ওয়েভ কেবাটাও প্রান্তত ভারতের আরম্ভ হয়েছে তেলেঙ্গানাত আরম্ভ হয়েছে আর তারপরে ভারতে এটা ব্যবস্থা লওয়ার প্রয়োজন আছে কিন্তু এনেকুৱা এটা সময়ত এই সেকেন্ড ওয়েভটো আরম্ভ হয়েছে আমি লকডাউন শেষ করে আনলোকলৈ গৈছো স্কুল কলেজ বিদ্যালয় সাধারণ জীবন যাপন আগর দরে ভারত চলা আরম্ভ হয়েছে আর তেনে সময়তে লকডাউনের
যদিও ভারত এতিয়ালকে চিন্তা চর্চা করা নাই, কিন্তু সেকেন্ড ওয়েভর যে খবর আছে এই খবরটোয় কোবাত নয় কোবাত প্রভাব পেলাব। ইন্ডিয়ান এক্সপ্রেসে অতি সুন্দরভাবে একটা কথা ইউরোপের উপর এই সেকেন্ড ওয়েভর উপর একটা আর্টিকেল পাবলিশ করেছে, আমি ইন্ডিয়ান এক্সপ্রেসের আপনার আর্টিকেল তো দেখাইছো। তাতলকে কি উল্লেখ করেছে যে যেতিয়া ইউরোপত মার্চ এপ্রিল মেত ইউরোপত এটা দিনত 35,000-38,000 কোভিড কেস আসে আর এয়া সর্বাধিক আসে। এয়া হয়েছে যেটা আমি লকডাউন চলি আসে করোনার শিখরত আসে সেই সময়ত। তারপরে উল্লেখ করলে যে 38,000-20,000 আগস্ট জুন জুলাই আগস্টত ইউরোপত কমি গেল, প্রতিদিন একটা ডিক্লাইন হল 38,000-28,000 হল, কিন্তু শেষর মাহত কি হয়েছে ইউরোপত ইনফেকশন যথেষ্ট বৃদ্ধি পাইছে আর অন থার্সডে ইউরোপ রিপোর্টেড মোর দেন 2.5 লাখ কেসেস ইন এ সিঙ্গল ডে অ্যাকর্ডিং টু দ্য ডাটাবেস মেইনটেইন বাই দ্য ওয়েবসাইট আওয়ার ওয়ার্ল্ড ডাটা .org। অর্থাৎ আপনি যদি তথ্য চাই 38,000 আসে করোনার পিকর সময় ইউরোপত প্রতিদিন, ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশ করা অনুসরি বৃহস্পতিবারে ইউরোপত এটা দিনতে 2.5 লাখ লোক আক্রান্ত হয়েছে আর এয়া সেকেন্ড ওয়েভ বলে উল্লেখ করা হয়েছে। এই সেকেন্ড ওয়েভর সংখ্যা যদি চাই প্রথম ওয়েভতক করোনার যথেষ্ট বেশি, আর একটা ধারণা করা হয়েছে হয়তো শীতকাল অহার লগে এই সংখ্যা বৃদ্ধি পাব পারে। গতি ভারত যদিও এতালেকে কেখনমান প্রান্ত সেকেন্ড ওয়েভ আরম্ভ হওয়া বলে কেছে, তেলেঙ্গানার কথা কোয়া হয়েছে, দিল্লির কথা কোয়া হয়েছে, কিন্তু উইন্টার আসবলে ভারত শীতকাল আসবলে এটাও সময় বাকি আছে। কিবা কারণত যদি ইউরোপের নিচিনা পরিবেশের সৃষ্টি হয়তো ভারততো ভয়ঙ্কর পরিবেশের সৃষ্টি হব পারে আর আক্রান্ত লোকের সংখ্যা বহুত হব পারে। গতি বিশ্বয় এই মুহূর্তত সেকেন্ড ওয়েভর কথা গম পায় দীপাঙ্কর আর চিন্তা চর্চা করে আছে যে কিদরে এই সেকেন্ড ওয়েভর পর উলাই যাব পারে। হয় জ্যোতি দিবস, ইতিমধ্যে আপনি উল্লেখ করেছে যে শীতকাল আগমনের লগে করোনার প্রকোপও বৃদ্ধি পার সম্ভাবনা আছে আর যেহেতু ইতিমধ্যে দেখবলে পাওয়া গেছে যিকেখন দেশ বর্তমান সময় লকডাউন ঘোষণা করেছে তেওঁলোক শীতপ্রধান দেশ, আর শীতপ্রধান দেশবিলাকত বর্তমান সময় দ্বিতীয় ওয়েভ ইতিমধ্যে আরম্ভ হয়েছে আর আমার ভারততো ইতিমধ্যে যেহেতু শীতকাল আরম্ভ হব, গতি ভয়াবহ হওয়ার সম্ভাবনা নুই করব নয়। চাওক ইয়ার আগর ওয়েভত আমি কি শিকিছো, আমি করোনার একটা দীঘলিয়া সময় প্রায় আপনার মার্চ মাহরপ্রা এতালেক আমি করোনার মাজতে আছো, তাত আমি কিছু কথা গম পালো যে বিশ্বর আন প্রান্তত করোনায় যেদরে প্রভাব পেলাইছে ভারততো ঠিক একদরে করোনায় প্রভাব পেলাইছে। অর্থাৎ ভারতের ক্ষেত্রে কোনো পৃথক হওয়া নাই, আমি যেটা প্রথম অবস্থায় ইতালিত দেখিছিল বা চীনের কথা শুনেছিল, ফ্রান্স জার্মানি আদির কথা শুনেছিল, আমেরিকার কথা শুনেছিল, তেতিয়া হয়তো কোনো কল্পনা করা নাছিল যে ভারততো এনেকৈ করোনা ভাইরাস বিয়পি পড়ব, ইমান লোকের ভারতত মৃত্যু হব। গতি যেহেতু ইউরোপিয়ান দেশত ইউরোপের দেশসমূহ সেকেন্ড ওয়েভ শীতকাল হওয়ার বাবে সংখ্যা বৃদ্ধি পাওয়া বলে ধারণা করা হয়েছে, কোবাত নয় কোবাত ভারতরও হয়তো পরিস্থিতি একই হব, সেই কথা এই মুহূর্তে কোনেও নুই করব নয়। আর এই ক্ষেত্রত আন এটা আমি আপনার তথ্য দেখাম, ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশ করেছে যত এই ভারতের কথাটা উল্লেখ করেছে আর ভারতের ক্ষেত্রে লিখিছে যে যেহেতু শীতকাল আহিব, শীতকালত লোক যেহেতু একত্রিত হয়ে থাকে একটা বন্ধ অঞ্চলত বেশিকৈ থাকিব, গতি ভাইরাস যেহেতু বায়ুমণ্ডলত আছে তারপরে কোনো এগারী ব্যক্তিলেও বিয়পিব পারে আর তারপরে পরিয়ালের লোকের মাজত বিয়পি পড়ব পারে, গতি শীতকালত ভারতত অধিক হব পারে। এইবিল স্পেকুলেশন করা হয়েছে কিন্তু সাবধানতা লওয়ার প্রয়োজন আছে, দ্বিতীয় এপ দীপাঙ্কর আহিছে, গতি বিশ্বয় যেহেতু সাবধান হয়েছে ভারত হোক হোক আমি সকলো পুনর্বার সাবধান হওয়ার প্রয়োজন আছে, কেন আগতে আমি শিকিছো আর গতি আগরপরা লওয়া শিক্ষারপরা আর অধিক সতর্ক হওয়ার প্রয়োজন। হয় জ্যোতি বৈশ্য, এই মুহূর্তে আপনার ধন্যবাদ জ্ঞাপন করছো। আর টাইমেটর দর্শক জানাইছো যে দ্বিতীয় ওয়েভ যেহেতু করোনার ইতিমধ্যে আরম্ভ হয়েছে আর দ্বিতীয় ওয়েভ অতি ভয়ঙ্কর হিসাবে চিহ্নিত হয়েছে, বিশ্বর ইতিমধ্যে দ্বিতীয় ওয়েভ আরম্ভ হয়েছে, তার পরিপ্রেক্ষিত ইতিমধ্যে ফ্রান্স আর জার্মানিয়ে লকডাউন ঘোষণা করেছে, সম্পূর্ণ লকডাউন ঘোষণা করেছে, আর ইউনাইটেড কিংডমতো ইতিমধ্যে সম্পূর্ণ এমাহর বাবে লকডাউন দিয়ার সিদ্ধান্ত ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে, আর ভারততো দ্বিতীয় ওয়েভ আরম্ভ হবলৈ ধরেছে। আর ভারত দ্বিতীয় ওয়েভ আরম্ভ হওয়ার ইতিমধ্যে যেহেতু তামিলনাডু মহারাষ্ট্র ইতিমধ্যে আরম্ভ হয়েছে আর তামিলনাডু মহারাষ্ট্র নতুন দিল্লির ইতিমধ্যে বৃদ্ধি পাইছে কোভিড-19 আক্রান্তর সংখ্যা, তার পরিপ্রেক্ষিত মহারাষ্ট্র তামিলনাডুত লকডাউন ইতিমধ্যে বৃদ্ধি করা হয়েছে 30 নভেম্বরলৈ শিথিলতার মাজে হব, সেয়া লকডাউন সম্পূর্ণ লকডাউন নহয়। আমি টাইমেটো দর্শক জানাইছো যে তামিলনাডু আর মহারাষ্ট্র বর্তমান সময় যে লকডাউন আরম্ভ হয়েছে সেয়া শিথিলতার মাজেরে 30 নভেম্বরলৈ লকডাউন বৃদ্ধি করা হয়েছে। আর এটা কথা লক্ষণীয় যে বিশ্বর এটা করোনার দ্বিতীয় ওয়েভ আর শীতর প্রকোপ যিমানেই বাড়ি কোভিড-19 প্রকোপও বৃদ্ধি পাব, আর ফ্রান্স জার্মানি ইতিমধ্যে ঘোষণা করেছে লকডাউন আর বিশ্বত এটা করোনার দ্বিতীয় ওয়েভ, আর ইউনাইটেড কিংডমেও এমাহর বাবে ঘোষণা করব লকডাউন ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে জানাইছে, আর ভারততো করোনার দ্বিতীয় ওয়েভ আরম্ভ হবলৈ ধরেছে আর দ্বিতীয় ওয়েভ অতি ভয়ঙ্কর।